নমস্কার বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজ চলে এসেছি হাওড়ার রেল মিউজিয়ামে। আমি এখন দাঁড়িয়ে আছি রেল মিউজিয়ামের ঠিক সামনে। আপনারা যে প্রান্ত থেকেই আসুন না কেন, আসতে হবে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে ফোরশোর রোড ধরে 5 মিনিটে হেঁটে চলে আসতে পারবেন রেল মিউজিয়ামে। এই যে রাস্তাটা আসছে, এটা আসছে হাওড়া ময়দানের দিক থেকে। আমি এসেছি এই রাস্তা ধরে, আর এই ফোরশোর রোডটি চলে গেছে হাওড়া স্টেশনের দিকে। হাওড়ার পুরনো স্টেশন থেকে নতুন স্টেশনের দিকে 5 মিনিটে হেঁটে পৌঁছে যাবেন একদম মেন গেটের সামনে, একদম রাস্তার ওপরেই, সামনেই টিকিট কাউন্টার। 30 টাকা দিয়ে টিকিট কেটে মিউজিয়ামে ঢুকে পড়লাম। মিউজিয়াম খোলা থাকে প্রতিদিন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই রেল বিষয়ক মিউজিয়ামটি ভারতের দ্বিতীয় বৃহত্তম রেল মিউজিয়াম এবং পশ্চিমবঙ্গের প্রথম সবচেয়ে বড় রেল মিউজিয়াম। আর প্রথমটি আছে দিল্লিতে। 2006 সালে হাওড়া স্টেশন চত্বরে প্রায় 4.5 একর জমির ওপর গড়ে ওঠে এই মিউজিয়ামটি। এখানে পূর্ব ভারতের রেল বিষয়ক যাবতীয় উন্নয়ন ও বিবর্তনের তথ্য প্রদর্শিত হয়েছে। এবার চলুন রেল মিউজিয়াম লেখা এই শেডটির ভেতরে কি আছে সেটা দেখি। ঢুকেই দেখলাম একটা বড় ট্রেন ও তার বাম দিকে একটা ইঞ্জিন লাইনের ওপর দাঁড়িয়ে আছে, যেমন প্ল্যাটফর্মে থাকে। সেই যুগের এই বিলাসবহুল ট্রেনের ভেতরের অংশের ছবি আপনাদের একটু দেখাই। ভেতরে দেখতে পাচ্ছি সুন্দর কাঁচের টেবিলে ডিজাইনার সব কাপ প্লেট, ফল এগুলো রাখা আছে। শোয়ার জন্য একটা সুন্দর বিছানাও। এছাড়া ডিজাইনার সোফা, কাঁচের টেবিল, চেয়ার ইত্যাদি। ট্রেনে ড্রাইভার ও রেলকর্মীর একটি মডেলও দেখতে পাচ্ছি। এই ট্রেনটি লিলুয়া ওয়ার্কশপে রিফারবিশড হয়েছিল। এই ট্রেনটি 700 হর্স পাওয়ার ক্ষমতাযুক্ত ডিজেল ইঞ্জিনের একটি ট্রেন। এর পাশেই আছে ডিলাক্স ফার্স্ট ক্লাস এসি চেয়ার কারের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই ট্রেনটি ন্যারো গেজের স্টিম লোকোমোটিভ। এটি তৈরি হয়েছে গ্লাসগোতে। ফার্স্ট ক্লাস এসি কোচের ভেতরে সুন্দর বসার সিট রয়েছে, দেখতেই পাচ্ছি। 1996 পর্যন্ত এই ট্রেনটি চলেছিল। এখানেই পুরনো দিনের ট্রেনের কিছু মডেলকে রাখা হয়েছে। এটি প্রথম শীততাপ নিয়ন্ত্রিত ফার্স্ট ক্লাস কোচের একটি মডেল। এই ট্রেনটির নাম সিলভার অ্যারো। দেখেই বোঝা যাচ্ছে আগে এই রকম ট্রেনে কয়লা যেত। এই ট্রেনটির নাম ব্ল্যাক বিউটি। এটি WDM সেকেন্ড ক্লাস ইঞ্জিনের মডেল। এখানেই আছে হল অফ ফেম। এখানে আলাদা আলাদা সেক্টর করে ইভলিউশন অফ লোকোমোটিভ, ইভলিউশন অফ ক্যারেজেস, ইভলিউশন অফ ওয়াগানস প্রত্যেকটি ছবি ও তথ্যের মাধ্যমে দেখানো হয়েছে খুব সুন্দর করে।
এই ছবি ও তথ্য থেকে আমরা জানতে পারলাম কিভাবে সেই পুরনো যুগ থেকে আজকের দিনের ইঞ্জিনের বিবর্তন ঘটেছে। এখান থেকে হাওড়ার ব্রিজের ওপরের অংশটি বেশ ভালোভাবেই দেখা যাচ্ছে। রেল মিউজিয়ামের ভেতরে একমাত্র খাওয়া স্টল হলো এটি। এখানে স্ন্যাক্স জাতীয় খাবার পাওয়া যায়। আর এর ঠিক পেছনেই আছে মেট্রোর একটি কোচ। এই কোচটি প্রথম দমদম থেকে টালিগঞ্জ পর্যন্ত চলত। এখানে আছে আরও নানান ধরনের ইঞ্জিন। যারা লোকো পাইলট হতে চায় তাদের জন্য এই জায়গাটা কিন্তু বেশ পারফেক্ট। এই 20202 WAM আসানসোল, এটি প্রথম 25,000 ভোল্টের এসি কারেন্টের ইলেকট্রিক লোকোমোটিভ। এই যে দেখতে পাচ্ছেন ইন্দ্রপ্রস্থ লেখা, এই ইঞ্জিনটি ভারতীয় রেলের শার্টিংয়ের প্রয়োজনে ব্যবহৃত হতো। এটি ছিল 6 সিলিন্ডার বিশিষ্ট প্রথম দ্রুতগামী ইঞ্জিন। এটি ন্যারো গেজের বাষ্পীয় ইঞ্জিন BK-13। এই ইঞ্জিনটির চলাচল ছিল হাওড়া কাটোয়া বর্ধমান লাইনে। এটি 1917 থেকে 1992 সাল পর্যন্ত চলেছিল। এখানেই রাখা আছে একটি হাইড্রোলিক ক্রেন। দুর্ঘটনার কবলে পড়া ট্রেনগুলিকে উদ্ধার করার জন্য এই ক্রেনটি ব্যবহৃত হতো। এই ক্রেনটির ভার তোলার ক্ষমতা 30 টন। এখানে রাখা আছে এই ওয়াগনটি। এটিকে কাঁচরাপাড়া ওয়ার্কশপ মিউজিয়ামের জন্য ডোনেট করেছে। ডান দিকেই আছে পাকিস্তানি রেল ইঞ্জিনের একটি কোচ। ইন্দো-পাক যুদ্ধের সময় এই ইঞ্জিনটি ভারতে আসে, আর তখন থেকেই এটিকে রাখা হয় ব্যান্ডেল ইয়ার্ডে, আর এখন স্থান পেয়েছে এই মিউজিয়ামে। ট্রেনে আমরা সবাই চড়েছি, সবাই চড়তেও ভালোবাসি। আর এই ট্রেন, ইঞ্জিন বা রেল নিয়ে যে আস্ত একটা মিউজিয়াম আছে তা হয়তো আমরা অনেকেই জানি না। আমি এখন দাঁড়িয়ে আছি একটা রেল বাসের কাছে। এটা রেল লাইনের ওপর দিয়ে চলে, কিন্তু দেখতে পুরো বাসের মতো। আগে চলতো, এখন আর দেখা যায় না। এটি ভারতের প্রথম বিদ্যুৎ চালিত ট্রেন ইঞ্জিন। রেল ইঞ্জিনের দিকটা দেখে এবার আমরা বাম দিকে যে পার্ক আছে সেখানে যাব। তো চলুন। দেখেই বুঝতে পাচ্ছেন পার্কটি খুব সুন্দর করে সাজানো। মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, আর রাস্তার দুপাশে গাছগুলো সুন্দর কাটিং করে রাখা। আর রাস্তার দুপাশে ঘাসের গালিচা পাতা মাঠ। দেখতে খুব ভালো লাগছে। আর ওই যে রেল লাইন চলে গেছে, ওটা দিয়ে টয় ট্রেন যায়। যেতে যেতে লক্ষ্য করলাম মাঠের একধারে একটা হলুদ রঙের রোড রোলার রাখা আছে। এই রোড রোলারটিকে 19 শতকের শুরুতে ভারতবর্ষে আনা হয়েছিল রোড রোলিং করার জন্য।
পার্কের চারিদিকে এরকম অনেক বসার সিট আছে, চাইলে বিকেলবেলা এখানে বসেও কিছুটা সময় কাটাতে পারেন। সামনেই দেখতে পাচ্ছি হাওড়া স্টেশনের আদলে একটা মডেল হাওড়া স্টেশন তৈরি হয়ে আছে। মডেল হাওড়া স্টেশনের মধ্যে আছে আস্ত একটি সংগ্রহশালা। ওই সংগ্রহশালায় একটু পরে ঢুকবো, তার আগে আপনাদের পার্কটা একটু ঘুরে দেখাই। পার্কের আরেক ধারে রাখা আছে এই কালো রঙের মডেলটি। এটি প্রথম স্টিম লোকোমোটিভ মডেল। এই মডেলটি সম্পর্কে ডিটেলসে এখানে খুব একটা কিছু লেখা নেই। পার্কে ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেলাম টয় ট্রেন আসছে। এখানে যে টয় ট্রেনটি চলে, এই টয় ট্রেনে উঠে পুরো পার্কটাই ঘুরে দেখে নেওয়া যায়। টয় ট্রেনে উঠবো বলে আমিও চলে এসেছি টিকিট কাউন্টারের সামনে। টয় ট্রেনের ভাড়া জন প্রতি 30 টাকা। খুব এক্সাইটমেন্ট নিয়ে টয় ট্রেনে উঠে বসলাম। এখন এই 30 টাকা দিয়ে টিকিট কেটে টয় ট্রেনে উঠে পড়েছি, তো খুব ভালো লাগছে। টয় ট্রেনের এই রাইডটা বাচ্চাদের তো বটেই, বড়দেরও বেশ ভালো লাগবে, তাই অবশ্যই এটা করবেন। পার্কের মাঝখানে ঢালু মতো অংশের ঠিক ওপরেই আছে এই লাল রঙের একটি স্ট্রাকচার। তো চলুন গিয়ে দেখি কি এটা। এখানে আছে সাউথ ইস্টার্ন রেলওয়ের ইতিহাস, যেমন আছে চিত্তরঞ্জন লোকোমোটিভের ইতিহাস, কলকাতা মেট্রো রেলওয়ের ইতিহাস, আছে ইস্টার্ন রেলওয়ের ইতিহাস ইত্যাদি। এখান থেকে নিচের ভিউটাকে বেশ সুন্দর লাগছে। মাঠের বিভিন্ন দিকে ছাতার মতো স্ট্রাকচার করা বেশ কয়েকটি স্তম্ভ আছে। এই স্তম্ভটির নাম বিরাসাত। তো চলুন গিয়ে দেখি। এখানে এসে দেখতে পেলাম পুরনো রেলওয়ে কর্মীদের বিভিন্ন মডেল করে রাখা আছে, যেমন স্টেশন মাস্টার, রেলের কুলি, পোর্টার, আছে লিভারম্যান। এইরকম অনেক ইউনিফর্ম সহ রেলকর্মীদের মডেল আছে এখানে। এটির নাম দূরসঞ্চার। দূরসঞ্চার অর্থাৎ দূরের সাথে যোগাযোগ করার জন্য রেল কর্তৃপক্ষ যে ধরনের যন্ত্র আগে ব্যবহার করত, তারই কিছু নমুনা এখানে তুলে ধরা হয়েছে। যেমন সিগন্যাল স্টপ করার জন্য, সিগন্যাল চালু করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হতো সেগুলো এখানে রাখা আছে। এছাড়া টেলিফোন, আগেকার দিনের টেলিফোনের বিভিন্ন রকম মডেল এখানে রাখা আছে। এছাড়া সিগন্যাল ইন্ডিকেটর, স্লট ইন্ডিকেটর এসবও আছে। আছে বিদ্যুৎ সংক্রান্ত একটা স্তম্ভ। আগে ট্রেনে কিভাবে বিদ্যুৎকে ব্যবহার করা হতো সেটাই এখানে দেখানো হয়েছে। পার্কের আরেক পাশে রাখা আছে একটি হ্যান্ড ক্রেন।
মিউজিয়ামে ঘোরার সাথে সাথে সবুজ ঘাসের গালিচায়ও একটু হেঁটে নিতে পারেন, মন্দ লাগবে না। এবার যাওয়া যাক সেই হাওড়া স্টেশনের আদলে তৈরি সংগ্রহশালায়। তো চলুন সংগ্রহশালার ভেতরে কি আছে দেখে নিই। ঢুকেই লক্ষ্য পড়বে এই রেলের ট্র্যাকটির ওপরে, যেটা খুব সুন্দর মডেল আকারে সাজিয়ে রাখা আছে। এই সংগ্রহশালায় আছে ভারতীয় রেলের দুষ্প্রাপ্য সব ছবি এবং সেই সংক্রান্ত নানান তথ্য। এখানে রাখা আছে আস্ত একটা হাওড়া স্টেশনের মিনিয়েচার মডেল। আছে সেই সময়ের ব্যবহৃত অয়েল ল্যাম্প। হাওড়া স্টেশন প্রথমে কি ছিল, পরে কি হয়েছে, সমস্ত ইতিহাস এখানে সুন্দর করে বর্ণনা করা আছে। 1854 সালে প্রথম কেন হাওড়া স্টেশন বানানো হয়েছিল সেই তথ্যও এখানে আছে। সংগ্রহশালা থেকে দেখে যখন বেরিয়ে এলাম, দেখলাম সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে যাওয়ায় একে একে যখন সব আলোগুলো জ্বলে উঠছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তাই সন্ধেবেলার রেল মিউজিয়ামের রূপের এক ঝলক আপনাদের দেখিয়েই দিলাম। বলে রাখি, রেল মিউজিয়ামটি ইন্ডিয়ান রেলওয়ে দ্বারা পরিচালিত। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। রেল মিউজিয়ামের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। হাওড়া স্টেশনে আসেন না বা আসতে হয় না এরকম মানুষ কমই আছেন, তাই সময় বের করে হাওড়া স্টেশন থেকে একটু এলেই পৌঁছে যাবেন এই রেল মিউজিয়ামে। আর 1.5 থেকে 2 ঘন্টা সময় ব্যয় করলেই ঘুরে নিতে পারবেন পুরো রেল মিউজিয়ামটি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আরও নতুন নতুন বেড়ানোর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে চলি।